সুনামগঞ্জের লালপুর গুচ্ছ গ্রামে সেপ্টি ট্যাঙ্কির ভেতর থেকে ৮ মাসের শিশুর মরদেহ উদ্ধার, জিজ্ঞাসাবাদের জন্য ৪ জন আটক। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক নয়া খবরে। সাথে আছে আমি ফারিয়া ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। সুনামগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগের তথ্যচিত্রে বিস্তারিত। সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের লালপুর গুচ্ছ গ্রামে সেপ্টি ট্যাঙ্কির ভেতর থেকে ৮ মাস বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে ৪ জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। সোমবার দুপুরে খবর পেয়ে সদর মডেল থানা অফিসার ইনচার্জ ওসি রতন শেখ পিপিএম এর নেতৃত্বে এসআই মোহন দাস সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় সেপ্টি ট্যাঙ্কের ভিতর থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে। নিহত শিশুটির নাম আমির হামজা, ৮ মাস। সে লালপুর গুচ্ছ গ্রামের বাসিন্দা, সাব্বির হোসেনের ছেলে। পুলিশ হেফাজতে নেওয়া ব্যক্তিরা হলেন লালপুর গুচ্ছ গ্রামের মৃত নূর মিয়ার ছেলে মনির হোসেন ৩০, আব্দুল জব্বারের ছেলে জাহাঙ্গীর আলম ৩৭, মনির হোসেনের মা রাবিয়া বেগম ৫৫ এবং জাহাঙ্গীর আলমের স্ত্রী আফিয়া বেগম ৩৫। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সকালে শিশুটির মা সাবিকুন নাহার ঘুমন্ত শিশুকে তার বাবার কাছে রেখে শ্বশুরবাড়িতে যান। সকাল ৭টার দিকে শিশুটির বাবা সাব্বির হোসেন ঘুম থেকে উঠে বিছানায় সন্তানকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে গুচ্ছ গ্রামের বাসিন্দা নাইম মিয়া সেপ্টি ট্যাঙ্কির কাছে গিয়ে শিশুটির মরদেহ দেখতে পেয়ে চিৎকার করলে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন এবং পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায়। পুলিশের প্রাথমিক ধারণা, নিহত শিশুটির বাবা সাব্বির হোসেনের সঙ্গে পূর্ববিরোধের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়ে থাকতে পারে। তবে বিষয়টি তদন্তাধীন এবং তদন্ত শেষে প্রকৃত কারণ জানা যাবে। এ বিষয়ে সদর মডেল থানা অফিসার ইনচার্জ ওসি রতন শেখ পিপিএম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সন্দেহজনক অবস্থায় ৪ জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শিশুটির পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আগে থেকে খোলা কয়টার সময় সবার রাস্তা আছে, আমাদের কাজে আপনার হাত বয় নিচে বয়, বয় নিচে বয়, নিচে বয়,